So guys, welcome back on a new video. তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখছেন আকন ডিজিটাল চ্যানেল এবং আমি রবিন। তো বন্ধুরা আজকে কিন্তু খুব একটা ইন্টারেস্ট ভিডিও চলে আসছি। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল অল প্রেস করে দিন। তো বন্ধুরা আজকে ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো আবারও বলতেছি যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফুল ওয়াচ করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমত চলে আসবো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। আর আজকে কোন বিষয়ে ভিডিও সেটা কিন্তু আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে ফেলছেন। তো আমাদের ফ্রি টিউন সেট করার জন্য কী করতে হবে, আমরা তো এই মুহূর্তে টিউন সেট করবো। তো আমরা তাহলে প্রথমত ইমো ওপেন করে নেব। তো কলার টিউন সেট এটা হয়তো আপনারা সবাই জানেন, কলার টিউন। তো এটা কিন্তু খুব একটি স্পেশাল। তো এটা কিন্তু টিউন সেট করার জন্য কিন্তু আমাদের কিন্তু ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু টাকা দিতে হয়। কিন্তু আজকে আমি দেখাবো আপনাদের টোটাল ফ্রিতে আপনারা কীভাবে অ্যাড করবেন। হ্যাঁ বন্ধুরা, কীভাবে অ্যাড করবেন টোটাল ফ্রি। তো তো আমি এখন প্রথম দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এখানে সে কিন্তু মোর। তো আপনি মোরে ক্লিক করবেন। করার পর কিন্তু আমরা কিন্তু আমাদের মেন যে ইন্টারফেস আছে অ্যাকাউন্টের, তো আমরা এখানে কিন্তু চলে আসলাম। তো আসার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে যে সেটিং, সুইচ অ্যাকাউন্টের নিচে সেটিংস। তো আপনার সেটিংসে সিম্পলি ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশনস আছে। তো যেমন নোটিফিকেশান, তো আপনি এখানে ক্লিক করবেন। তো করার পর কিন্তু অনেকগুলো কিন্তু আছে, বিগ গ্রুপ, মেসেজ, কল। তো আপনি কিন্তু এখানে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন, ভয়েস ক্লাব। তো আপনি কিছু না করে এখানে যে দেখতে পাচ্ছেন কল, তো কলসে ক্লিক করে দেবেন। তো কলসে ক্লিক করার পর এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছেন নিচে কলার টিউনস। তো আপনি কলার টিউনসে ক্লিক করবেন। তো আমরা কিন্তু এইভাবেই কলার টিউনস সেট করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনলিমিটেড কলার টিউনস আছে, অর্থাৎ অনেক সংখ্যক। তো আনলিমিটেড কলার টিউনস দেখতে পাচ্ছেন কিন্তু গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কলার টিউনস আছে। তো বাংলা, তো এখানে কিন্তু অনেক দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু চাইলে কিন্তু সিলেক্ট করতে পারি, কিন্তু না আমি সিলেক্ট করতে পারবো না। তো আমি আপনাদের প্রুফ দেখাচ্ছি। তো আপনি আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনলিমিটেড আছে। তো দেখতে পাচ্ছেন অনেক স্টাইলিশ সং আছে, দেখতে পাচ্ছেন কিন্তু অনেক স্টাইলিশ সং দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রল করলাম। তো বাঙালি, তো তো আপনি একটি সং সিলেক্ট করে নেবেন, কলার টিউন সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু জয়েন্ট পারমিশন। তো এখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড অ্যাড করতে বলতেছি, দেখতে পাচ্ছেন। তো যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার টাকা চাইবে। তো আমি এখন কিছুই করবো না। তো সিম্পলি ব্যাক করে দিয়ে আবার ইমো অ্যাপটা নতুন করে ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ। তো এটা আবার নতুন করে ওপেন করে নেব। তো ইমো অ্যাপটা ওপেন করে নিলাম। তো নেওয়ার পর আমি কলার টিউনসের উপর যে আছে উপরে দেখতে পাচ্ছেন রিংটোন। তো আপনি রিংটোনসে ক্লিক করবেন, রিংটোন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আছে সেটিংস। তো আপনি সেটিং ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন আনলিমিটেড অপশন আছে, আনলিমিটেড না, অনেকগুলো অপশন আছে। তো আপনি তারপর কিন্তু দেখতে পাচ্ছেন সিলেক্ট ফর ফাইলস। তো সিলেক্ট ফর ফাইলস দিয়ে দিবেন, সিলেক্ট ফ্রম ফাইল। তো তারপর আপনি আপনার ইচ্ছা মতো একটি ভয়েস অর্থাৎ গান আপনি যাই হোক না সিলেক্ট করতে পারেন, ভয়েস হোক গান হোক, আপনি যেটা চান সিলেক্ট করতে পারেন। তো আমি একটা মিউজিক সিলেক্ট করে দেবো। তো যেমন আমি একটা মিউজিক সিলেক্ট করে দিয়েছি। আর ফ্রিতে কিন্তু কলার টিউনস কখনো অ্যাড করা সম্ভব না। এটা আপনার যতই থাম্বনেল দেখেন না কেন, যতই ভিডিও দেখেন না কেন, ফ্রিতে কলার টিউনস অ্যাড কখনোই হবে না। তো আপনি রিংটোন অ্যাড করতে পারেন ফ্রিতে। তো দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো তো আপনারা প্রথমত কী করবেন, অডিও সং আগে ডাউনলোড করে নেবেন আপনার ফোনে, নয়তো কিন্তু আপনি কিন্তু অ্যাড করতে পারবেন না। তো আপনি যেটা অ্যাড করতে চান সেটা সেই সংটা ডাউনলোড করে নেবেন। তো আশা করবো সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল অল প্রেস করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।